আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। ডেলি ব্লগ ওই থেকে আমি তোমাদের জানাই সকলকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য। তো আজকে চলে এসেছি আবারও স্নিজিং ভিডিও নিয়ে। আর এই দেখো নিয়ে চলে এসেছি গাছের ডাল, শ্বশুর ডাল। তো আজকে আবারও স্নিজিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বোধহয় আমার এই স্নিজিং ভিডিওটা পার্ট 3 কিংবা 4 হবে। তো তোমরা এত ভালোবাসছো ভিডিওটাকে, এত আমাকে সাপোর্ট করছো, এতবার করে কমেন্ট করছো, ভিডিওতে কমেন্ট করছো, এমনকি শর্ট ভিডিওতে এসেও কমেন্ট করছো যে আবারও স্নিজিং ভিডিও করার জন্য। তো তোমাদের ভালোবাসা এতটা পেয়ে আমি খুব খুব খুশি। তো যার জন্য আবারও চলে এসেছি এই স্নিজিং ভিডিও নিয়ে। তো তোমরা দেখো ভিডিওটা, যারা কমেন্ট করেছো করার জন্য অবশ্যই দেখো, ভালো লাগবে। আমি নামটা নিচ্ছি না, কিন্তু এমনি বলছি তোমরা যে আমাকে এতটা হেল্প করছো, আমার পাশে থাকছো, এমনকি ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট করছো, সত্যি বলছি আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তো তার জন্যই ভিডিওটা আবারও করা। বোধহয় আমার এটা পার্ট 4 হবে হয়তো স্নিজিং ভিডিওর। তো আশা করি এই ভিডিওটাতেও তোমরা আগের ভিডিওগুলোর মতনই ভালোবাসা দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজকে ভিডিওটার নিয়ম একটু আলাদা হবে। আজকে আমি একটা চ্যালেঞ্জ রেখেছি যে তোমাদের সামনে আজকে আমি 30খানা হ্যাঁচি দিয়ে দেখাবো, 30টা। তো যদি 30টা হ্যাঁচি দিতে না পারি তাহলে তোমরা বলে দিও কী শাস্তি আমার জন্য অপেক্ষা করছে। আমি নিজে শাস্তি দেবো না, তোমরাই বলে দিও কী শাস্তি নেব। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটাকে ক্লিক করে দিও, আর নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক কমেন্ট শেয়ার তো তোমাদের কাছ থেকে আমি আশাই করতে পারি, সেটা তো তোমরা করেই দেবে, বলতে হবে না। তো চলো একেবারে দেখো, স্নান করেই চলে এসেছি ভিডিও বানাতে, কারণ এত ঠান্ডা। আর স্নান করে তো প্রচণ্ড ঠান্ডা হচ্ছে, এমনি হ্যাচি হচ্ছিল কিছুক্ষণ আগে। তো ভাবলাম এই ঠান্ডার মধ্যে যদি আর একটু ঠান্ডা দেওয়া যায় তো হ্যাচিটা ভালোই হবে, আর 30টা হ্যাচি চটপট হয়ে যাবে। তো তার জন্যই আসা। তো চলো আর বকবক করবো না, অনেকটা বকবক করে ফেলেছি, এবার ভিডিওটা শুরু করা যাক। তো শুরু করি, স্টার্ট করি। তো আজকে চলে এসেছি, এটা হচ্ছে নীলকণ্ঠ গাছের ডাল। তো এই ডাল দিয়ে আজকে হ্যাঁচি দেবো, 30টা হ্যাঁচি দেবই, দিতেই হবে। যদি না দিতে পারি হেরে যাব। তো দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। তো চলো দেওয়া শুরু করি। অবশ্যই গুনবে কিন্তু তোমরা 30টা দিলাম কিনা বলবে আমাকে। আদৌ কি একটাও হবে? একটা, দুটো, আমি কিন্তু গুনছি। 3টে, 4টে, হ্যাঁ আর তো হচ্ছে না। 5টা, 6টা, 7টা, 8টা, 10টা দিতে পারবো কিনা সন্দেহ। 30টা, 8টা হয়েছে কিন্তু। 9টা, 10টা, 11টা, 12টা, 13টা। এবার কিন্তু মনে হচ্ছে ব্লোয়িং হয়ে যাবে মনে হচ্ছে আমার। 13টা, 14টা, 15টা, 15টা হয়ে যাবে মনে হচ্ছে আমার ব্লোয়িং। দেখো তো, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 21টা, 21টা, 22, 23, 24, হবে 24 হয়ে গেছে, হবে।
25 আরো 5টা। ছাব্বিশ, 27, 28, আরো 2টো, 29, 30, 30টা দেখো অবস্থা আমার। 30টা কি আদৌ দিলাম নাকি কম দিলাম? কম যদি দিয়ে থাকি তার জন্য আমি 2টো দিয়ে দিচ্ছি। 32টা। হারবো না, জিতে থাকবো। খাওয়া হয়ে গেছে। 31, আর একটা দেবো, আরেকটা তো হচ্ছে না। হচ্ছে না। আমি জিতে কিন্তু গেছি চ্যালেঞ্জ, এটা কিন্তু এক্সট্রা, কিন্তু আর এক্সট্রা তো হচ্ছে না। এক্সট্রা তো আর আসছে না। 31টা হয়েছে, 32টা তো আমি দেবই। এভাবে আর হচ্ছে না কেন? বত্রিশটা আমার কমপ্লিট আছে দেওয়া। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, খারাপ লাগবে না। তো এরকম ভিডিও যদি আরও দেখতে চাও, কি চ্যালেঞ্জ তোমরা আরও দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই ভিডিওর কমেন্টে জানিও যে আর কি ভিডিও তোমরা দেখতে চাও। তো অবশ্যই যদি আমার সাধ্যের মধ্যে হয় করার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আসবো কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতন যাই, টাটা করে দিই, আসবো কালকে, টাটা।